আমি জানি না কিসের আওয়াজ হয়েছে, হয়তো কুকুর বিড়াল হতে পারে, বাট আমি সাইবেরিয়ান ডান্সার হয়ে কেউ কি ট্রাকে আসবে? ট্রাকের মাথায় চেপে ঘুরতে বেরিয়েছি। তোমার জামাতেও পড়েছে ওইদিকে এইদিকে। ই বাবা! হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই সোনা? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে 24 ঘন্টার জন্য আমরা থাকতে চলেছি এই মিনি ট্রাকটাতে, মানে 24 ঘন্টার জন্য এই মিনি ট্রাকে খাবো, ঘুমাবো, নাক ডাকবো, হ্যাঁ, আর বাড়ি যাবো কালকে সকালবেলা। এই হচ্ছে আমাদের মিনি ট্রাক। এটার পেছন দিকে আমরা ঘুমাবো, ওপর দিকে একটা কালো রঙের ত্রিপল পেতেছি, নিচেও একটা ত্রিপল পেতেছি, কারণ বেশ বৃষ্টি হচ্ছে আজকে, একটা রেনি ডে বলতে পারো। আর আমি ভেতরটা মোটামুটি সেট আপ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলো আমরা চট জলদি ব্রেকফাস্ট রেডি করবো বলে স্টোভটা সেট আপ করা যাক, কারণ পেটে না ছুঁচো ডাকছে। তো গাইস, আমরা এই ক্যাম্পিং স্টোভটাতে আজকে সমস্ত রান্না বান্না করবো। এটা আমি রিসেন্টলি পারচেজ করেছি। তো গাইস, আমরা বসে গেছি এখানে এখন ম্যাগি বানাতে। আমি এগ ম্যাগি বানাবো এরকম বর্ষা কাতর সকালে ট্রাকের পেছনে বসে। ম্যাগি খাওয়ার একটা মজাই আলাদা। গরম গরম আমাদের সবুজ চা, মানে গ্রিন টি আর ম্যাগি। ব্রেকফাস্ট নিয়ে অনেক কষ্ট করে গরমে ঘেমে বৃষ্টিতে ভিজে আমি ম্যাগি বানিয়েছি। লেটস ডিগ ইনটু ইট। কি দারুণ হয়েছে। আহ, চুলটাকে আমাকে একটু বেঁধে জ্যোৎস্নার মতো বেঁধে নিতে হয়েছে, কারণ প্রচন্ড গরম। আমরা ব্রেকফাস্টটা খতম করি, তারপর দেখা করছি কিছুক্ষণের মধ্যেই, দেখতে থাকো। তো গাইস, বাইরে পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আবার দেখতে পাচ্ছ তোমাদের জন্য কত কষ্ট করে আমি এই লিভিং চ্যালেঞ্জ করছি। তো গাইস, এবার আমি চট করে লাঞ্চটা বানিয়ে নেবো। লাঞ্চে আমরা বানাচ্ছি চিকেন। তো চলো চট জলদি বানানো যাক। এরকম ভাবে আমি কোনোদিন চিকেন বানাইনি ট্রাকের পেছনে বসে। আজকে লাঞ্চটা তাড়াতাড়ি বানিয়ে নেওয়ার প্রধান কারণ ছিল বৃষ্টি। এটার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন আর তার সাথে টক দই। এই পুরোটাই আমরা এর মধ্যে দিয়ে দেবো। আমরা জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে এনেছিলাম, ওটা দিয়ে দেবো, আর সঙ্গে নুন দে। আবার যদি ঝোড়ো বৃষ্টি আর হাওয়া শুরু হয়, তাহলে এই পোর্টেবল ওভেনটাতেও বানানো অনেক চাপ হয়ে যাবে, কারণ হাওয়াতে ডগমগ করবে ফ্লেম, আর তাপটা ঠিক মতো পাবে না। এখন আমি ট্রাকে শুয়ে আছি, মমতা মাংসটা নাড়াচ্ছে, প্রায় হয়ে এসছে মাংস, একটুখানি কষে গেলেই কমপ্লিট হয়ে যাবে। আবার হালকা হালকা মৃদুমন্দ বৃষ্টি শুরু হয়েছে, তাই ত্রিপলটা টেনে দেওয়া হয়েছে। ওই ছেলেটা দেখছে, ও ঘুরে ঘুরে দেখছে যে কোন পাগল এখানে এসে রান্না করছে। কোন হে, কাহা সে আতে? এরা মাংসের গন্ধে চলে এসছে। এই, আমরাই এখন খাইনি, তোকে কি খাও? তোকে তো বিস্কুট খাওয়ালাম, আমরা সেটাও খাইনি। উঠেছে, দেখো একটু গন্ধটা কেমন। তোমার জামাতেও পড়েছে ওইদিকে এইদিকে। ই বাবা! গাইস, আমি জামাটা চেঞ্জ করে দেখা করছি। দেখতেই তো পাচ্ছ সারাদিন রোদের মধ্যে ঘুরে ঘুরে কিরকম ধরনের
সামনে শ্যুট করতে হয়, তো সান এক্সপোজারের জন্য মুখের মধ্যে দাগ ছোপ হওয়াটা আমার জন্য খুবই স্বাভাবিক। তাই একটা ব্লেমিশ ফ্রি স্কিন পাওয়ার জন্য ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট দ্যাট ইউ মেনটেন আ প্রপার স্কিন কেয়ার রুটিন। আমি তার জন্য ইউজ করা শুরু করেছি মামাআর্থের বাই বাই ব্লেমিশ ফেস ওয়াশ, which is infused with natural goodness of mulberry, যেটা ব্লেমিশকে রিডিউস করে, along with vitamin C, যেটা প্রমোট করে ইভেন আউট স্কিন টোন। তো ইনগ্রেডিয়েন্টের জন্য এই ফেস ওয়াশটা পারফেক্টলি আমার স্কিন থেকে ব্লেমিশের পিগমেন্টেশনকে এফেক্টিভলি ফেড আউট করে, লিভিং মাই স্কিন স্পটলেস, গ্লোয়িং অ্যান্ড ইভেন টোন্ড। অফকোর্স এটা মেড সেফ সার্টিফাইড। পুরো স্কিন কেয়ার রুটিনটাকে এন্ড করি আমি মামাআর্থের বাই বাই ব্লেমিশ ফেস সিরামটা দিয়ে। এটা চটজলদি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় অ্যান্ড গিভ ইউ আ সফট গ্লোয়ি ফিল। তোমরাও যদি এই প্রোডাক্টগুলো ট্রাই করতে চাও, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। মামাআর্থের প্রোডাক্ট মামাআর্থের ওয়েবসাইট, অ্যাপ, নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট, পার্পেলে অ্যাভেলেবল অ্যান্ড নাও অলসো অ্যাভেলেবল ইন স্টোরস নিয়ার ইউ। মামাআর্থের ওয়েবসাইট থেকে কিছু কিনলেই ওরা তোমাদের অর্ডারটাকে লিঙ্ক করবে একটা ট্রি এর সাথে, যেটাকে ওরা প্লান্ট করবে, কারণ দে ওয়ান্ট টু প্লান্ট অ্যাটলিস্ট 1 মিলিয়ন ট্রি বাই 2025। তো ওদের ওয়েবসাইটের অ্যাপ থেকে কিনলে অবশ্যই আমার ইউনিক কোড BONG 2023 ব্যবহার করো। এতে তোমরা পেয়ে যাবে 20% অফ, মানে অনেকটাই সস্তা পড়বে। কালি একবার দিচ্ছে, আবার বৃষ্টি আসছে। রাতে আমরা কিছু রান্না করবো না, কারণ অন্ধকারে রান্না করা একটু চাপ হয়ে যাবে, কতটা লাইটিং থাকবে জানি না। তো রাতের বেলা আমরা অর্ডার দিয়েই খাবো। তো গাইস দেখো এখানে লেবু, পেঁয়াজ সব কাটা হচ্ছে, স্যালাড কাটা হচ্ছে এখানে লিটারালি। তো গাইস আমাদের লাঞ্চের প্লেট একদম তৈরি। ট্রাকের মধ্যে বানানো চিকেন রাইস সঙ্গে স্যালাড। তো চলো এই দুর্দান্ত লাঞ্চটা খাওয়া যাক, খেয়ে পেট পুজো করা যাক। আমরা ফাইনালি বসে গেছি দুপুরের লাঞ্চ নিয়ে। অনেক কষ্ট করে ট্রাকের পেছনে বসে মাথার মধ্যে কাকের গু নিয়ে আমি লাঞ্চ বানিয়েছি। সারাদিন ধরে খেটে এই লাঞ্চ বানানোর পর যেন এটা অমৃতর মতো মনে হচ্ছিল। কষ্ট করে যেটা বানাবে সেটা খেতে সবসময় দুর্দান্ত আর টেস্টি মনে হয়, আর ভেতর থেকে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। তো গাইস আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। দেখতে পাবো 1 hour later. আমার মুখে না ঘামে আর গরমে আর বৃষ্টির জলে ভিজে এত জঘন্য অবস্থা যে আমি আর নিতে পারছি না। ঠিক আছে, তোমরা মেকআপটা তুলে দিয়ে, মানে বেসিক যে মেকআপটা আছে ওটা তুলে দিচ্ছি, স্কিন কেয়ার করছি না এখন। মশা মশা, এই জন্তু দিয়ে মশা মারতে বসেছি। ওষুধ ওরমত আমাকে খুব কামড়েছে, তাই তুমি গা ভর্তি করে মাখছো। দেখো দিদি কি করছে, ঘুমাচ্ছে কেমন করে। কড়াবড়ি খাচ্ছি আমি ট্রাকের মাথায় চেপে ঘুরতে বেরিয়েছি। আমরা কলকাতা দর্শন করছি ট্রাকের মাথায় চড়ে। ভালো থেকো, আবার দেখা পাবো। তুই নিচে বস, কিছু হবে না, আমার ভয় লাগছে। ওপেন উড গাড়ি এটা আমার, ঠিক আছে। এই গাড়িতে কে কে আমার সাথে চড়তে চাও নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমাকে দেখছে আর হা হয়ে যাচ্ছে, ভাবছে এটা কোন দেশের বাদর যাচ্ছে। ট্রাকে চড়বি? ভিডিও তো হচ্ছিস, ভালো আছিস?
হ্যাঁ, আমরা ফুচকা খেতে যাচ্ছি। এই যে ফুচকার কাকু। কাকু আমাকে ফুচকা দাও, খাবো। না পারো না। দেখেছো তোমাদের জন্য কত কষ্ট করি। তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়। আমি তো কিছুই বুঝতাম পারতেছি না। বারে বাহ গাইস ফুচকা খাওয়া কমপ্লিট। এবার আমরা ঘুরতে যাচ্ছি, দেখবো আর কি কি খাওয়া যায়। তুই যদি পড়ে যাস না করবো না। থ্যাংক ইউ। এখন খাবো ভুট্টা, এই যে দেখতে পাচ্ছ। যদি তুই পড়ে যাস তোকে তুলবো পরে, আগে চড় মারবো দুটো। আমাকে লাখ টাকা দিলেও আমি বসবো না। আমি এখন পৌঁছে গেছি সেই গাছের তলায়, যে গাছের তলায় কাক আমার মাথায় হাগলো। কি বলছিস তুই? ইমার্জেন্সি লাইটটা ইউজ করছি এখন। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে বাইরে চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা ট্রিপলটাকে বেশ অনেকটা সামনের দিকে এক্সটেন্ড করে টেনেছি, কারণ রাতের বেলা কি করব, ট্রিপলটা পুরোটা গাড়ির ওপর ঢেকে দেবো। এতে কি হবে, গাড়িটা পুরোটাই গার্ড থাকবে, কোনো ফাঁকা থাকবে না, আর মশা পোকামাকড় কম ঢুকবে। বাবা এরকম শাকচুনির মতো ভয় দেখাচ্ছে কেন মমতা? মমতা কিন্তু চলে যাবে, এখানে দাঁড়িয়ে উকি টুকি মারবে না, ও বাড়িতে চলে যাবে। এরকম নয় যে আমি একা থাকবো। তুমি তো জানো আমাদের ওখানে ফ্ল্যাটে আমার ভাই আছে। তোমাদের জিনিকে দেখাচ্ছে, এই দেখো জিনিকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমার ভাই জিনিকে নিয়ে বেরিয়েছে, লেজ নাড়ি নাড়ি ঘুরছে জিনি। এই গাছের ডাল দিয়ে যদি কেউ পা ঝুলিয়ে বসে থাকে। বাচ্চা ভূত। অলমোস্ট 8টা বাজতে যাচ্ছে, আর এই গরমের মধ্যে একা ঘুমাবো, বেশি হেভি খেলে যদি পেট ফেট খারাপ হয়ে যায়, হঠাৎ করে যদি হাগা পাই রাত 12টার সময়, তখন কি করবো? অন্ধকারে মাঠে বেরিয়ে হাগবো মানে আমি জানি সামনেই ঘর, কিন্তু তুই ভাবো রাত 12টার সময় গাড়ি থেকে ঘর অব্দি অতটা হেঁটে যেতেও তো আবার মানে ওকে নিয়ে ভয় চেটে হাগা বেরিয়ে যাবে। আমি যদি এখন সাইবেরিয়ান ডান্সার হয়ে কেউ কি ট্রাকে আসবে? কেউকে নামাবে? হ্যাঁ, আমি তোমাকে আদর করবো, ডাকছে আমার। তার মানে এ সাইবেরিয়ান ডান্সারকে ভয় পায় না। তো গাইস আমার স্কিন কেয়ার কমপ্লিট। মুখটার মধ্যে ভালো করে মাস্কটা লাগিয়ে নেওয়াতে বেশ স্কিনটা ফ্রেশ লাগছে। তো গাইস আমরা এই জিনিসটা লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ, কারণ এইটা না লাগানো অবধি মানে গেটটা লক হবে না। আমি দেখাতে চাই না ভেতরে বিছানা টিছানা পাতা হয়েছে, আমি চাই না কেউ দেখুক আর বুঝুক যে ভেতরে কেউ শোবে বা কিছু। তো গাইস আমাদের খাবার দাবার চলে এসছে। তো মমতা রানী তাই এখন চলে যাবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। সাবধানে আসিস, কালকে সকাল সকাল চলে আসবি, তোকে ফোন করবো আমি। ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, আর কোনো অসুবিধা হলে দাদা ভাইকে ডেকে নেবে। হ্যাঁ ডেকে নেবো, চাপ। আরো টেনে ঝুলিয়ে দে পুরো একদম। হ্যাঁ দেখতে পাচ্ছ গাইস? ও মাই, হ্যাঁ টাটা। হচ্ছে আমাদের ডিনার। আমরা এখানে আছে চিকেন গ্রিলড, যেটা কেএফসির আমার দারুণ লাগে, আর তার সাথে আছে ফ্রাইড উইংস, যেটা আমার মনে হচ্ছে রাতে মাঞ্চ করতে পারবো বেশি। কি জুসি, ভয় লাগছে। শ্যাওড়া গাছের নিচে
ট্রাকের মধ্যে ত্রিপলটা নিয়ে ঘুমানো ইজ নট আ জোক। প্লিজ তোমরা কখনো এসব ট্রাই করো না। কেএফসি তো নতুন নতুন খাবার দাবার লঞ্চ করে, বাট আমার চিরকালই ওদের ফ্রাইড চিকেন আর গ্রিল চিকেনটাই ভালো লাগে। সো গুড। অলমোস্ট 1টা বাজতে যাচ্ছে, পুরো চারপাশে ধু ধু অন্ধকার। এখন গাড়ি ঘোড়াও কম যাচ্ছে, কোনো আওয়াজ পাবে না তোমরা, কোনো আওয়াজ পাবে না। মানে আমি একা মাঠের মাঝখানে একটা ট্রাকে শুয়ে বকবক করছি, কি সব আওয়াজ হচ্ছে মাঝে মাঝে। কিছু একটা পড়লো, ত্রিপলের ওপর কিছু একটা পড়েছে, তার আওয়াজ হচ্ছে। আচ্ছা, উপরে গাছ আছে তো, গাছ থেকে জল ফল পড়ে। এটাকে অফ করে দিই, অফ করে দিয়ে ঘুমিয়ে যাই। শিব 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 শিব। তারপর দেখা করছি কাল তোমাদের সাথে, দেখতে থাকো। আমি জানি না কিসের আওয়াজ হয়েছে, হয়তো কুকুর বিড়াল হতে পারে, ইট কুড বি এনিথিং। আমি তোমরা পেলে আওয়াজটা? ট্রাকের গা দিয়ে আওয়াজটা হচ্ছে, আমি জানি না। এখানে একটা ফুটো আছে যেটা দিয়ে আমি দেখছি। গাইস, আমি জানি না কিসের আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি না। বাইরে যাওয়া, আমার মনে হচ্ছে আমার ভাইকে কল করতে হবে। কিছু দেখা যাচ্ছে না, হচ্ছে কিছু একটা দেখলাম। এই হচ্ছে আমাদের ভূত, এই আমাদের ভূত। দেখেছো আমাদের ভূতকে? দাঁড়িয়ে পড়ছে মাঝে মাঝে গায়েতে। কি হয়েছে? কুকুর। প্রথমে ভয় পেয়ে গেছিলাম, এই কাপড়টা মানে হাওয়া দিচ্ছে বাইরে, তার জন্য এই যে ত্রিপলটা আছে না, ত্রিপলটা একটু নড়ছে। তো আই গেস ওই হাওয়ার জন্য বা কুকুরের জন্য আওয়াজটা হয়েছে। আর ক্যামেরার ব্যাটারিও ডিক করছে। চলো, দেখা হচ্ছে কালকে। গুড নাইট। শিব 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 শিব। হ্যালো গাইস, গুড মর্নিং। তো গাইস, কিছুক্ষণ আগেই জাস্ট, এখনো বৃষ্টি পড়ছে। বাবা, আমি চমকে গেছি। মমতা এসছে। আমি কি হলো, এখানে কে ঢুকলো? এখানে চ্যালেঞ্জ করলে আমার বাপির কথা খুব মনে হয়। 1 2 3। ভিডিওটা এন্ড করার সময় হয়ে গেছে, কারণ এখন আমরা এটাকে গোছাবো। কিছুক্ষণের মধ্যেই কাকা চলে আসবে, যাই ট্রাকটাকে নিয়ে চলে যাবে, তো তাকে পয়সাপত্র দেওয়ার আছে। তোমাদের যদি এই মজাদার লিভিং ইন মাই ট্রাক চ্যালেঞ্জটা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা হিউজ থামস আপ দেবে। মিনিমাম 10,000 লাইক যদি না দাও, নেক্সট লিভিং চ্যালেঞ্জ কিন্তু দেবো না। আগে 10,000 লাইক দিতেই হবে নেক্সট লিভিং চ্যালেঞ্জ দেখতে চাইলে, ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো থেকো সবাই, টেক কেয়ার, বাই। এখন আমি বিছানায় যাই, গিয়ে একটু খাই দাই, ঘুমাই, আর পাটাকে ছড়াই।